হ্যাঁ, পর্দার আড়াল থেকে বলেন। আপনার চেহারাও দেখাবো না, কোনো কিছু দেখাবো না, আপনি একটু পর্দার আড়াল থেকে বলেন। হ্যাঁ, দেখানো হয় কিন্তু ভাই আমার ছেলে থাকে একটু আমার কি বলছে আমি জানি। আচ্ছা, এই যে আপনি তো তার মানে বড় স্ত্রী, তাই না? হ্যাঁ। আচ্ছা, এই যে বিয়েগুলা করেছে, হ্যাঁ, আপনার অনুমতি নিয়েছে সবগুলা? না না, তাহলে কিভাবে সম্ভব এটা? অনুমতি নেয়নি ভাই। অনুমতি ছাড়া বিয়ে করছে না? অনুমতি ছাড়া বিয়ে করে দিয়েছে, কিন্তু আমি এখন মাইনে নিতে হচ্ছে। এখন কি করা যাবে, কিছু তো করার নাই। তো সবকিছু মিলিয়ে করা কোনো দিক থেকে কষ্ট নেই ভাই। আপনারা কেমন আছেন? মানে আপনার 7 জন, মানে ধরেন গ্রামের বাসা বা ইয়ের বাসায় সতীন বলে, সব মিলিয়ে ভালো কেমন আছে, আছেন? এখন আর কি করবে, এইভাবে সংসার চলছে ভাই। ওটা মেয়ে কি চায় যে আমার ঘরে আমার 7টা 8টা সতীন আসুক? বলে চাই? মানে তার এমন কি স্পেশাল, কি এমন গুণ আছে